কুমার সেন। এসকে রিমিক্স নন্দকুমার সেন। নীলাচলের মহাপ্রভু মিউজিক প্রেজেন্ট দ্বীপের মোড় থেকে এসকে রিমিক্স নন্দকুমার সেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, আজ আবারও আমরা হারিয়ে যেতে চলেছি সঙ্গীতের এক নতুন জগতে। আসুন প্রথমে আপনাদের ভোকালটা শোনাই। সবার আশিস নিয়ে শুরু হলো আমার জীবন পথে সুর সাধনা, সুর সাধনা। খুব ভালোভাবে আমরা ভোকাল টেস্টিং প্রক্রিয়া সম্পন্ন করলাম। এবার গানটি আমরা বিটের সঙ্গে শুনে দেখব। এবার মেদিনীপুর এর সেই ভাইরাল স্টাইলে সম্পূর্ণ গানটি শোনা যাক। আশা করি গানটি আপনাদের হৃদয়কে স্পর্শ করবে। এসকে রিমিক্স নন্দকুমার সেন। নীলাচলের মহাপ্রভু মিউজিক প্রেজেন্ট দ্বীপের মোড় থেকে। এসকে রিমিক্স নন্দকুমার সেন।
সুর